আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। এবং আমার আজকের রেসিপি কিন্তু কোনো তরকারি বা মাছের কোনো রেসিপি নয়। আজকের রেসিপিটা একটা সুইট আইটেম। তো চলুন দেখে নিই আমার আজকের আইটেমটা। তো আমি আজকে তৈরি করে দেখাবো ক্রিম ক্যারামেল বা পুডিং। এটা এত সুন্দর স্মুথ এবং ক্রিমি ভেলভেটি একটা ক্রিম ক্যারামেল, জাস্ট অসাধারণ। আপনারা বাসায় না তৈরি করলে এভাবে বুঝবেন না যে আসলে এটা কত সুন্দর সফট এবং ক্রিমি। তো চলুন দেখে আমি এটা কীভাবে তৈরি করেছি। আমি এখানে প্রথমে ক্যারামেল তৈরি করার জন্য 3 চামচ চিনি নিয়েছি এবং দিয়ে দিয়েছি 1.5 চামচ পানি। চিনি এবং পানির মিশ্রণটা আমি একসাথে মিক্স করে নেব। চিনিটাকে যত আমি একটু পানির সাথে মিক্স করে নেওয়ার চেষ্টা করব এবং হালকা মিক্স হয়ে আসলে আমি এটা চুলায় দিয়ে দেব। চুলায় দিয়ে আমি অপেক্ষা করব এটা গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত। তো দেখুন আমার চিনিটা পানির সাথে মিক্স হয়ে গেছে। চুলায় আমি দিয়ে দিয়েছি হাই হিটে এবং অন্যদিকে আমি দুধটাকে বয়েল করে নিচ্ছি। আমি এখানে 400 গ্রাম দুধ নিয়েছি। হ্যাঁ, আপনাদের একটা সিক্রেট টিপস দিই, আপনারা প্রতি 100 গ্রাম দুধে একটা করে ডিম নেবেন, তাহলে কিন্তু আপনার এই ক্রিম ক্যারামেলটা পারফেক্ট হবে। তো আমি এখানে 400 গ্রাম দুধের সঙ্গে আমি 4টা ডিম নিয়েছি। তো আমি দুধটাকে অপেক্ষা করছি বলক ওঠা পর্যন্ত। অনেকে বলে থাকেন যে 1 কেজি দুধ জাল দিয়ে আধা কেজি করতে হয় বা তার থেকে কম বেশি করতে হয়। আমি বলবো আমার মতো এটা যদি আপনারা ফলো করেন তাহলে বিশ্বাস করেন খুবই সুন্দর হবে এবং টেস্টি হবে এবং কোনো প্রকারে ফেটে যাবে না, কিচ্ছু হবে না, অনেক সুন্দর হবে, খুব সহজে আপনারা বানাইতে পারবেন। তো দেখুন আমি জাস্ট একটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছিলাম। তো দুধটা বলক উঠে গেছে। এ পর্যায়ে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি এবং অন্যদিকে আমার সেই চিনির ক্যারামেলটা আমি যেটা তৈরি করে নিচ্ছিলাম সেটা আমি অপেক্ষা করছি গোল্ডেন কালার আসা পর্যন্ত। তো দেখুন প্রায় একটু কালার চলে এসেছে এবং আমি আরেকটু কুক করে নেব, আরেকটু ডার্ক কালার করব। তো দেখুন এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব, কারণ আমার পাতিল যে হিট আছে এই হিটে কিন্তু প্রায় গোল্ড কালার চলে আসবে। তো দেখুন আমার এটাকে আমি সেট করে নিয়েছি। আমি যে বাটিতে আমি একটা সিরামিকের বাটি আর একটা কাঁচের বাটি নিয়েছিলাম, আমি 2টা বাটিতে এটা ক্যারামেলটা সেট করে দিয়েছি এবং আমি অন্যদিকে যে দুধটা নিয়েছিলাম ওটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। অবশ্যই আপনারা দুধটাকে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা দুধেই আপনারা ডিমটাকে মিক্স করবেন। আর ঠান্ডা দুধ যদি ঠান্ডা না হয় আপনার ডিমের মিশ্রণটা দুধের সঙ্গে দিয়ে দিলে আপনার কিন্তু ক্রিম ক্যারামেল হবে না, স্ক্রাম্বল এগ হয়ে যাবে সেটা। এবং আমি এদিকে 4টা ডিম নিয়েছি ফেটিয়ে। 4টা ডিম ফেটিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের মতো কম বেশি করে দিয়ে দিতে পারেন। আমি এখানে হাফ কাপ দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমি অপেক্ষা করছি চিনিটা মিক্স হওয়া পর্যন্ত ডিমের সঙ্গে এবং আমি এখানে দিয়ে দিয়েছি হাফ স্পুনেরও কম এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা আমি একটু টেলে নিচ্ছি, একেবারে স্মুথ পাউডারটা আমি নেব যেন খাওয়ার সময় একটু বিরক্তিকর না লাগে, এজন্য একেবারে স্মুথ পাউডারটা আমি নিয়ে নিচ্ছি। এবং আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ ভ্যানিলা পাউডার। ভ্যানিলা ফ্লেভার যে পাউডারটা থাকে আমি ওই পাউডারটা অ্যাড করে দিয়েছি। যেহেতু ডিমের একটা গন্ধ বের হতে পারে এই জন্য আপনারা অ্যাড করতে পারেন, না চাইলে নয়। যারা মনে করেন যে ডিমের গন্ধ বের হবে, বাজে গন্ধ, তো সেখানে ভ্যানিলা ফ্লেভারটা অ্যাড করলে সুন্দর একটা স্মেল আসে, ভ্যানিলা স্মেল। এখন আমি দুধটা ঠান্ডা হয়ে গেছে এবং দুধটা ততটুকু ঠান্ডা করে নেবেন যতক্ষণ আপনি আপনার একটা আঙ্গুল দুধের ভিতরে ডুবিয়ে দেখবেন যে আপনি সহ্য করতে পারছেন, ঠিক এমনটা ঠান্ডা করে নেবেন। তো দুধটা ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে সিরামিকের যে বাটিতে আমি ক্যারামেল সেটিং করে রেখেছিলাম আমি সেখানে দুধ এবং ডিমের মিশ্রণটাকে ঢেলে দেবো। তো আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে ঢেকে নিয়েছি। তাতে করে হবে কি, ভিতরে যদি কোনো ডিমের কোনো লাঞ্চ থেকে থাকে বা কোনো বাবলস থেকে থাকে এখানে সেটা বের হয়ে আসবে। তো দেখুন আমি আমার এখানে ডিমের এই এক্সট্রা অংশটুকু থেকে গিয়েছিলো, এটা আমি ফেলে দিয়েছিলাম এবং স্মুথ একটা ব্যাটার আমি বাটিতে দিয়ে দিয়েছি ছাঁকনি দিয়ে সেঁকে। এবং অন্যদিকে আমি গরম পানি করে নিয়েছি। আমি কিন্তু এটা ওভেনে তৈরি করব না, চুলায় তৈরি করব, তাই 2টা প্যান নিয়েছি এবং আমার কাছে কোনো স্ট্রেনার ছিল না, তাই আমার কাছে একটা স্টিলের বক্স ছিল। আমি কিন্তু সেই বক্সটা কাজে লাগিয়েছি। বক্সটা একটা পাতিলে দিয়েছি, বক্সের কাভারটা অন্য পাতিলে দিয়েছি, দিয়ে আমি গরম পানি দিয়ে জাস্ট বাটি দুটো বসিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি এটাকে কুক করব। তা আমি প্রায় 20-25 মিনিট মতো কুক করেছিলাম।
কুক করার পরে দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কুক করেছিলাম। কুক করার পরে আমি ঢাকনা খুলে ফিরে আসছি এবং ফিরে এসে আমি একটু চেক করে নেব এটা কেমন হয়েছে। তো আমার ছোট যে বাটিটা ছিল সেটা কিন্তু আমার 25 মিনিট পরে হয়ে গিয়েছিল এবং আমি ওটা নামিয়ে নিয়েছিলাম এবং বাকি যে বড় বাটিটা ছিল সেটা আমি আরও 10 মিনিট কুক করেছিলাম। আমি সর্বমোট বড় বাটিটা 35 মিনিট কুক করেছিলাম। করার পরে আমার ক্রিম ক্যারামেলটা হয়ে গিয়েছিল। এ পর্যায়ে আমি রেখে দিয়েছিলাম 4 ঘন্টা যেমন ফ্রিজে। 4 ঘন্টা পরে আমি ফিরে এসেছিলাম। তো দেখুন 4 ঘন্টা আমি ফ্রিজে রাখার পরে আমি এই পর্যায়ে যে 4 ঘন্টা ফ্রিজে রাখার পরে আমি এটাকে এক সাইড দিয়ে একটু কেটে নিচ্ছিলাম। কেটে নিয়ে আমি যখন প্লেটে পরিবেশন করেছি তো দেখুন কত সুন্দর আমার ক্রিম ক্যারামেলটা হয়ে গিয়েছে। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ।